লক্ষণের বনগমন। জলহংস কেলি করে অতি সুশোভন, সেই নদী পার হইল শ্রীরাম লক্ষণ। শ্রীরাম বলেন সীতে সর্বৈত্র বিদিত, ইক্ষ্বাকুর রাজ্য এই দেখো সুশোভিত। এই দেশে ইক্ষ্বাকু ধরিল ছত্রদণ্ড, মম পূর্বপুরুষের দেখো রাজখণ্ড। যথা যথা যান রাম প্রসন্ন হৃদয়, সে দেশের যত লোক আসি নিবেদয়। তোমার বিহনে রাম রাজ্যের নিবাস, কোন বিধি সৃজিল তোমার বনবাস। সবাকারী রামচন্দ্র দিলেন মেলানি, ভালোবাস আমারে তোমারে ভালো জানি। করিয়া রাজার নিন্দা সবে যায় ঘরে, পিতৃনিন্দা শুনি রাম গেলেন অন্তরে। পক্ষী হেন উড়ে রথ যায় নানা দেশে, কৌশলের রাজ্যে রাম করেন প্রবেশ। শ্রীরাম বলেন শুনো জানকী সুন্দরী, মম মাতা মহের আছিল এই পুরী। পুত্রবধ করিলেন প্রজার পালন, গঙ্গা তীরে দিয়াছেন ব্রাহ্মণ শাসন। নগরের মধ্যে গঙ্গা শোভে কৌতূহলে, সারি সারি যজ্ঞকুণ্ড তার দুই কূলে। কদলী গুবাল নারিকেল আম্র আর, দুই তীরে রপিয়াছে শোভিত অপার। দুই কূলে বিপ্রগণ করে বেদধ্বনি, দুই কূলে স্নান করে যত ঋষি মুনি। সুমন্ত্রের অতি তবে বলেন শ্রীরাম, গঙ্গা তীরে রহি আজি করিব বিশ্রাম। সুমন্ত্র লক্ষণ দহে দিল অনুমতি, রথ হইতে নামিলেন চারি মহামতি। রাম সীতা লক্ষণ বসেন বৃক্ষ মূলে, সুমন্ত্র চালায় অশ্ব জাহাবীর কুলে। ভাস্কর পশ্চিমে যান বেলা অবশেষে, তখন গেলেন রাম শম্বরের দেশ দেখি রাম হৃষ্টমতি, বলিতে লাগিলা তবে লক্ষণের প্রতি, গাহক চণ্ডাল হেথা আছে মম মিত, আমারে পাইলে মিতা হবে অরসিত। শ্রীরাম বলেন শুনো সুমন্ত সারথি, মিতার বাটিতে আমি থাকি এক রাতি। তা কহিব শুনিব বাক্য দোহে দোহাকার, বিশেষত জানিব পথের সমাচার। নানাবিধ ফল খাবো কাদুলি কাঁঠাল, সুমরঙ্গ নারঙ্গ আদি খাইব রসাল। রাম বনে যাইতে রহেন সেই দেশে, গাইল অযোধ্যা কাণ্ড কবি কীর্তিবাসে। তাই গৌর প্রেমানন্দে হরি বলো।